আজকে ডিনারে বানিয়ে ফেললাম এগ চিকেন ফ্রাইড রাইস। এটা বানানোও সহজ আর খেতেও সুস্বাদু। ডিনারে এটা বানালে এর সঙ্গে কিন্তু সাইড ডিশ হিসাবে আর কিছু লাগে না, রায়তা কিংবা স্যালাডের সাথেই এটা খাওয়া যায়। চিকেন ছোট ছোট পিস করে আমি দিয়ে দিলাম নুন, গোলমরিচ গুঁড়ো, ভিনিগার, সয়া সস, কর্নফ্লাওয়ার। ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিলাম। বাসমতি চাল ধুয়ে আমি ভাতটা করে ফ্যানটা ঝরিয়ে রাখলাম। গ্যাস অন করে তেল গরম করে দুটো ডিমের ভুজিয়া বানিয়ে নিলাম। ওই তেলেই রসুন ফোড়ন দিয়ে দিলাম, তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিলাম। তারপর কুচানো পেঁয়াজ, বিনস, গাজর নুন দিয়ে ভেজে নিলাম। ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে সসগুলো দিয়ে দিলাম। সয়া সস, ভিনিগার, টমেটো কেচাপ দিয়ে নাড়াচাড়া করে ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে স্বাদ অনুযায়ী নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো, ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নামানোর আগে স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু এগ চিকেন ফ্রাইড রাইস।